বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারা কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল। প্রকৃতির দৃষ্টিয়তীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বেড়ে শিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুর্ধুমিনাতে। হাই ছায়া প্রেতা, কালো ঘোমটার নিচে অবর্তিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আদি দৃষ্টি। এলো না লোহার হাত করি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যেছে। সভ্যের পরপর লোক নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাকে নিকন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমান ইতিহাসে। সমুদ্র পাড়ে ঠিক সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতা, শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন প্রদোষকাল, ঝঞ্ঝাবাদ আসে রুদ্ধস্থান, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার সেই শিরস্ত্রীপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। সেই হোক এই হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। নমস্কার।